টিউটোরিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য রিপোর্ট রাইটিংয়ের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। রিপোর্টটা হচ্ছে টুইন টাওয়ার্স ডিমোলিশড ইন নয়দা। রিপোর্টটা যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রিপোর্টটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলায় অনুবাদ করে শোনাবো। এই রিপোর্টটার প্রশ্ন তোমাদের পরীক্ষায় তিন রকমভাবে আসতে পারে। এক নম্বর হচ্ছে রাইট আ রিপোর্ট অন সুপারটেক টুইন টাওয়ার্স ডিমোলিশড ইন নয়দা। দু নম্বর দেখো রাইট আ রিপোর্ট অন নয়দা টুইন টাওয়ার ডিমোলিশন ইন ইউপি। আর তিন নম্বর হচ্ছে রাইট আ রিপোর্ট অন দ্য ডিমোলিশন অব নয়দা টুইন টাওয়ার্স। রিপোর্টটা চারটে ভাগে ভাগ করে লিখেছি। প্রথম অনুচ্ছেদে ঘটনার তারিখ, সময়, স্থান, মূল বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় অনুচ্ছেদে ঘটনাটার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। তৃতীয় অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে ঘটনাটার পূর্বে কি কি পদক্ষেপ অর্থাৎ প্রস্তুতি নেওয়া হয়েছে। আর চতুর্থ অনুচ্ছেদে ঘটনাটার ফলাফল বর্ণনা করা হয়েছে। রিপোর্টটার টাইটেল কি লিখেছি দেখো, টুইন টাওয়ার্স ডিমোলিশড ইন নয়দা। মনে রাখবে নিউজ পেপারের টাইটেল সবসময় অ্যাট্রাকটিভ হওয়া প্রয়োজন। তারপরে দেখো বাই আ স্টাফ রিপোর্টার লেখা হলো। এরপরে দেখো কলকাতা। প্লেসের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, প্লেস তোমরা তোমাদের লিভিং প্লেসও দিতে পারো, আবার ঘটনাস্থলে প্লেসও দিতে পারো, কোনো প্রবলেম নেই। এরপরে ডেট প্রসঙ্গে আসি। ডেটের ক্ষেত্রেও তাই, ঘটনাটা যে ডেটে ঘটেছে তার পরের দিনের ডেটই যে দিতে হবে এমন কোনো মানে নেই। তোমরা তোমাদের পরীক্ষার দিনের ডেটও দিতে পারো। ঘটনার পরবর্তী যে কোনো ডেট দেওয়া যেতে পারে। এরপরে দেখো ফার্স্ট প্যারা শুরু হচ্ছে, দ্য 100 মিটার হাই টুইন টাওয়ার্স ইন নয়দা। 100 মিটার উচ্চতা বিশিষ্ট নয়দা টুইন টাওয়ার। টুইন টাওয়ার মানে হচ্ছে যমজ অট্টালিকা বা জোড়া অট্টালিকা। 100 মিটার উচ্চতা বিশিষ্ট নয়দার যমজ অট্টালিকা হুইচ ওয়ার টলার দেন কুতুব মিনার, যা কুতুব মিনারের থেকেও লম্বা ছিল, ওয়ার ডিমোলিশ ধ্বংস করা হয়েছিল। এখানে দেখো সিম্পল পাস্টের প্যাসিভ ভয়েস ব্যবহার করা হয়েছে। উইদিন 12 সেকেন্ড 12 সেকেন্ডের মধ্যে অ্যারাউন্ড 2:30 PM 2:30 নাগাদ অন আগস্ট 28 28শে আগস্ট বাই দ্য ওয়াটারফল ইমপ্লোশন। ওয়াটারফল ইমপ্লোশনের দ্বারা। ওয়াটারফল ইমপ্লোশন কি? ওয়াটারফল ইমপ্লোশন এমন একটা মেথড যার সাহায্যে বড় বড় বিল্ডিংকে অতি অল্প সময়ের মধ্যে ধ্বংস করা যায়। এরপরে দেখো ইউজিং মোর দ্যান 3700 কেজি অফ এক্সপ্লোসিভ, 3700 কেজিরও বেশি বিস্ফোরক ব্যবহার করে। তাহলে এই পুরো লাইনটার অর্থ কী দাঁড়ালো? নয়ডার 100 মিটার উঁচু যমজ টাওয়ার, যেগুলো কুতুব মিনারের চেয়েও উঁচু ছিল, 28শে আগস্ট দুপুর 2:30 দিকে 12 সেকেন্ডের মধ্যে 3700 কেজির বেশি বিস্ফোরক ব্যবহার করে ওয়াটারফল ইমপ্লোশন দ্বারা ধ্বংস করা হয়েছিল। এরপর দেখো সেকেন্ড প্যারা শুরু হচ্ছে। আমি এখানে ফার্স্ট প্যারা সেকেন্ড প্যারা লিখেছি তোমাদের বোঝার সুবিধের জন্য, তোমরা এগুলো লিখবে না। দ্য টুইন টাওয়ার্স। টুইন টাওয়ারগুলো কী কী? সিএন অ্যান্ড অ্যাপেক্স। সিএন যার 29টা ফ্লোর ছিল, অ্যাপেক্স যার 32টা ফ্লোর ছিল, ওয়ার ব্রট টু রাবেল। ব্রট টু রাবেল মানে হচ্ছে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তোমরা এই ব্রট টু রাবেলের জায়গায় রিডিউস টু রাবেলও লিখতে পারো। ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল অন আগস্ট 28 28শে আগস্ট। আচ্ছা, কখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল? আফটার সুপ্রিম কোর্ট অর্ডার। সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল দ্য ডিমোলিশন ধ্বংসের অন আগস্ট 31 2021 31শে আগস্ট 2021 সালে। তাহলে পুরো বাক্যটার অর্থ কী দাঁড়ালো? সুপ্রিম কোর্ট 31শে আগস্ট 2021 সালে ধ্বংসের আদেশ দেওয়ার পর এই টুইন টাওয়ার সিএন আর অ্যাপেক্সকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছিল 28শে আগস্ট। এখানে দুটো ডেট লক্ষ্য করো, 28শে আগস্ট। এখানে 28শে আগস্ট বলছে 2022 সালে 28শে আগস্ট বোঝাচ্ছে, আর এখানে 31শে আগস্ট বলছে 2021 সালে। পরে দেখো সেকেন্ড প্যারা কন্টিনিউ হচ্ছে। ইন 2009 সালে সুপারটেক লিমিটেড ওয়াজ গিভেন পারমিশন। সুপারটেক লিমিটেডকে অনুমতি দেওয়া হয়েছিল। দেখো এখানে প্যাসিভ ভয়েস ব্যবহার করা হয়েছে। কে অনুমতি দিয়েছিল? বাই দ্য নয়দা ডেভেলপমেন্ট অথরিটি। নয়দা ডেভেলপমেন্ট অথরিটির দ্বারা। আচ্ছা, কি করতে অনুমতি দিয়েছিল? টু কনস্ট্রাক্ট 2 টাওয়ার্স। দুটো টাওয়ার নির্মাণ করতে, উইথ 40 ফ্লোর ইচ, 40টা করে ফ্লোর নিয়ে।
40টা করে ফ্লোর নিয়ে দুটো টাওয়ার নির্মাণ করতে। তাহলে এই পুরো বাক্যটার অর্থ কী দাঁড়ালো? 2009 সালে নয়দা ডেভেলপমেন্ট অথরিটি 40টা করে ফ্লোর নিয়ে দুটো টাওয়ার নির্মাণ করতে সুপারটেক লিমিটেডকে অনুমতি দিয়েছিল। তারপরে দেখো, বাট কিন্তু দিস টু টাওয়ার্স ওয়ার অর্ডার টু বি ডিমোলিশড ইন এপ্রিল 2014। 2014 সালের এপ্রিল মাসে এই দুটো টাওয়ারকে ধ্বংস করার আদেশ দেওয়া হয়েছিল। আচ্ছা, কখন ধ্বংস করার আদেশ দেওয়া হয়েছিল? এরপরে দেখো লেখা হয়েছে, আফটার দ্য রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফাইল্ড আ পিটিশন উইথ দ্য এলাহাবাদ হাইকোর্ট। রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যখন এলাহাবাদ হাইকোর্টের কাছে আবেদন জাহির করে, তাহলে এর বাক্যটার অর্থ কী দাঁড়ালো? রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এলাহাবাদ হাইকোর্টে আবেদন করার পর 2014 সালের এপ্রিল মাসে এই দুটো টাওয়ারকে ধ্বংস করার আদেশ দেওয়া হয়েছিল। এরপরে দেখো, ইট ওয়াজ অ্যালেজ দ্যাট, অভিযোগ করা হয়েছিল যে, কে কাকে অভিযোগ করেছিল? রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এলাহাবাদ হাইকোর্টকে অভিযোগ করেছিল। আচ্ছা, কি অভিযোগ করেছিল? দ্য টুইন টাওয়ার্স ওয়ার কনস্ট্রাক্টেড, টুইন টাওয়ার্স নির্মাণ করা হয়েছিল ইন ভায়োলেশন অফ দ্য ইউপি অ্যাপার্টমেন্টস অ্যাক্ট অফ 2010। 2010 সালের ইউপি অ্যাপার্টমেন্ট অ্যাক্টকে লঙ্ঘন করে এই দুটো টাওয়ারকে নির্মাণ করা হয়েছিল। এই অভিযোগটা রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এলাহাবাদ হাইকোর্টকে করেছিল। অ্যাকর্ডিং টু দ্য অ্যাক্ট অনুসারে ডিস্টেন্স বিটুইন টু টাওয়ার্স শুড বি 16 মিটার, দুটো টাওয়ারের মধ্যে দূরত্ব হওয়া উচিত 16 মিটার। বাট ইন দিস কেস দ্যাট ডিস্টেন্স ওয়াজ অনলি 9 মিটার, কিন্তু এই ক্ষেত্রে এই দূরত্ব রয়েছে মাত্র 9 মিটার। দুটো টাওয়ারের মধ্যে মিনিমাম দূরত্ব যেখানে 16 মিটার হওয়া উচিত, সেখানে এই দুটো টাওয়ারের মধ্যে দূরত্ব মাত্র 9 মিটার। এরপরে দেখো, ইন 2021 সালে দ্য সুপ্রিম কোর্ট আফেল, সুপ্রিম কোর্ট বহাল রেখেছিল, আফেল মানে হচ্ছে বহাল রেখেছিল দ্য হাইকোর্টস ডিসিশন, হাইকোর্টের সিদ্ধান্ত। হাইকোর্টের সিদ্ধান্তটা কি? অর্ডারিং দ্য ডিমোলিশন অফ দ্য আনলফুল টুইন বিল্ডিংস, বেআইনি জোড়া বিল্ডিংকে ধ্বংস করা। তাহলে এই লাইনটার অর্থ কী দাঁড়ালো? এলাহাবাদ হাইকোর্ট যে বেআইনিভাবে নির্মিত এই দুটো টাওয়ারকে ধ্বংসের আদেশ দিয়েছিল, সেই আদেশটাই সুপ্রিম কোর্ট বহাল রেখেছিল। এরপরে দেখো, দ্য ডিমোলিশন ওয়াজ ক্যারিড আউট বাই টু কোম্পানিজ, ধ্বংসের কাজটা দুটো কোম্পানির দ্বারা সম্পাদিত হয়েছিল। এই দুটো কোম্পানি কে কে? নেমড এডিফিস ইঞ্জিনিয়ারিং। এডিফিস ইঞ্জিনিয়ারিং হচ্ছে মুম্বাই বেসড কোম্পানি, আর আরেকটা হচ্ছে জেড ডিমোলিশন। এই জেড ডিমোলিশন হচ্ছে আর সাউথ আফ্রিকান কোম্পানি। এরপরে দেখো, অ্যাবাউট 10,000 পিপুল উইটনেসড দিস এক্সট্রা অর্ডিনারি সাইট, প্রায় 10,000 লোক এই অসাধারণ দৃশ্য প্রত্যক্ষ করেছিল। পরে দেখো, থার্ড প্যারা শুরু হচ্ছে। অ্যাবাউট 2,500 রেসিডেন্টস অ্যান্ড 1,200 ভেহিকলস হ্যাড টু বি ইভাকুয়েটেড বিফোর দ্য ব্লাস্ট, প্রায় 2500 বাসিন্দা এবং 1200 যানবাহনকে বিস্ফোরণের আগে খালি করতে হয়েছিল বা সরিয়ে নিয়ে যেতে হয়েছিল। ইভাকুয়েট মানে হচ্ছে খালি করা। এরপরে দেখো, হেভি পুলিশ ফোর্স অ্যালং উইথ ওয়াটার ট্যাঙ্কার্স অ্যান্ড অ্যান্টি স্মোক গানস ওয়াজ ডিপ্লয়েড ইন দ্য এরিয়া। এই অঞ্চলে ওয়াটার ট্যাঙ্কার এবং অ্যান্টি স্মোক গান সহ ভারী পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। এবারে দেখো, অ্যান্টি স্মোক গানটা কি? অ্যান্টি স্মোক গানকে এই ওয়াটার ট্যাঙ্কারের সঙ্গে যুক্ত করে ওয়াটার স্প্রে করা হয় এয়ার পলিউশন রিডিউস করার জন্য। পরে দেখো, থার্ড প্যারা কন্টিনিউ হচ্ছে। অ্যাজ পার রিপোর্ট অনুসারে দ্য রেসিডেন্টস অফ দ্য নিয়ারবাই টাওয়ার্স, টাওয়ারের নিকটবর্তী বাসিন্দাদের ওয়ার ইনস্ট্রাক্টেড, নির্দেশ দেওয়া হয়েছিল নট টু রিটার্ন টু দেয়ার হোমস বিফোর 7 PM দ্যাট ডে, ওই দিন 7টার আগে তাদের বাড়িতে না ফিরে আসতে। ওই দিন 7টার আগে তাদের বাড়িতে না ফিরে আসতে টাওয়ারের নিকটবর্তী বাসিন্দাদের নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরে দেখো, অফিসিয়ালস অলসো পারফর্মড পূজা ইন দ্য মর্নিং টু এনশিওর সেফ ডিমোলিশন অফ দ্য বিল্ডিংস, বিল্ডিংগুলো নিরাপদে ভেঙে ফেলা নিশ্চিত করতে কর্মকর্তারা সকালে পূজাও করেন। পরে দেখো, ফোর্থ প্যারা শুরু হচ্ছে।
সুপারটেক লিমিটেড সেই সুপারটেক লিমিটেড হচ্ছে এই টাওয়ার দুটো নির্মাণকারী সংস্থা। সুপারটেক লিমিটেড জানিয়েছে ইট হ্যাজ ইনকার্ড আ লস অফ অ্যাবাউট 500 crore ইনক্লুডিং কনস্ট্রাকশন অ্যান্ড ইন্টারেস্ট রেট। নির্মাণ এবং সুদের খরচ সহ প্রায় 500 কোটি টাকার লোকসান হয়েছে। ইনকার্ড আর লস মানে লোকসান হওয়া। এরপরে দেখো, অ্যাজ আ রেজাল্ট অফ দ্য ডিমোলিশন, ধ্বংসের ফলে ওভার 80,000 টনস অফ কনস্ট্রাকশন অ্যান্ড ডিমোলিশন ওয়েস্ট হ্যাভ বিন প্রডিউসড। নির্মাণ ও ধ্বংসের ফলে যে বর্জ্য পদার্থ তৈরি হয়েছে তার পরিমাণ 80,000 টনেরও বেশি। এই লাইনটার অর্থ হচ্ছে পুরো বিল্ডিংটা যে ভেঙে ফেলা হলো তার ধ্বংসাবশেষের মোট পরিমাণ 80,000 টনেরও বেশি। এরপরে দেখো, নয়দা অফিসিয়াল সেইড দ্য রাবলস ফ্রম দ্য এরিয়া উড বি ক্লিয়ার্ড ইন 3 months। নয়ডার আধিকারিকরা জানিয়েছেন যে এলাকা থেকে ধ্বংসস্তূপগুলো 3 মাসের মধ্যে পরিষ্কার করা হবে। রাবলস মানে হচ্ছে ধ্বংসস্তূপ। পরে দেখো, 4th প্যারা কন্টিনিউ হচ্ছে। দ্য ডক্টর এক্সপ্রেস দেয়ার কনসার্ন, চিকিৎসকরা তাদের উদ্বেগ প্রকাশ করেছেন দ্যাট যে ম্যাসিভ ডাস্ট পলিউশন, ব্যাপক ধূলিকণা দূষণ ক্যান লিড টু, ঘটাতে পারে, কি ঘটাতে পারে? ইচিং ইন দ্য আইস, নোজ অ্যান্ড স্কিন, চোখ, নাক এবং চামড়ায় চুলকানি ঘটাতে পারে। আর এর সাথে কি কি ঘটাতে পারে? কাফিং, কাশি, স্নিজিং, হাঁচি, ব্রিথিং প্রবলেম, শ্বাস প্রশ্বাসের সমস্যা, লাং ইনফেকশান, ফুসফুসের সংক্রমণ, অ্যাসমাটিক প্রবলেম, হাঁপানিজনিত সমস্যা, ইভেন হার্ট প্রবলেম, এমনকি হৃদযন্ত্রের সমস্যা। সম্পূর্ণ রিপোর্টটা দেওয়া হলো, প্যারাওয়াইজে ভাগ করে লেখা আছে। এটা হচ্ছে ফার্স্ট প্যারা, তোমরা চাইলে এর স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা হচ্ছে সেকেন্ড প্যারা, এটা হচ্ছে থার্ড প্যারা, আর এটা হচ্ছে 4th প্যারা।